এখানে এই লোকগুলো অনেকগুলো টাকা নিয়ে একটা বড় ডিল করছিল। তখনই সেখানে রাখা ছবির ভিতর থেকে একটা চোর বের হয়ে চুপচাপ টাকার ব্যাগ ছবির ভিতর নিয়ে এসে লুকিয়ে পড়ে। এরপর এই লোকটা বলে, ভাই জিনিসটা তো দেবো, কিন্তু আপনারা কি টাকা নিয়ে এসেছেন? এটা শুনে সামনে থাকা লোকটা বললে, হ্যাঁ ভাই আমরা টাকা নিয়ে এসেছি, এই দেখেন আপনার সামনে। এটা বলে তারা সামনে তাকিয়ে দেখে টাকার ব্যাগ নেই। তখন তারা বলে, টাকার ব্যাগ কোথায় গেল? এটা দেখে সামনে থেকে লোকটা বলে, তোমাদের মতো অনেক ফকির আমার জমি কিনতে আসে টাকা না নিয়ে এসে, আর তোমরা কোন টাকার কথা বলছো? এটা শুনে লোকটা বলে, ওই টাকা যে টাকা তুমি আসার আগে আমরা গণনা করেছিলাম, কিন্তু এখন কোথায় চলে গেল? এরপর তারা টাকা খোঁজা শুরু করে। এটা দেখে জমিওয়ালা বলে, শুধু শুধু আমার টাইম লস করে দিল, সামনে থেকে সরো। এটা বলে সে চলে যায়। এইদিকে ছবিওয়ালা চোর এখানে জমিওয়ালার অপেক্ষা করছিল। তখনই সেখানে জমিওয়ালা চলে আসে এবং বলে, ভাই ব্যাগের ভিতর পুরো 10 লাখ টাকা আছে। এটা শুনে চোরটা অনেক খুশি হয়ে যায় এবং বলে, ভাই এই 10 লাখ টাকা দিয়ে কি করব? তখন জমিওয়ালা বলে, আরে আমাদের কাছে 10 লাখ টাকা আছে, এই জন্য আগে আমরা শপিং করব। তখনই সেখানে সেই লোকগুলো চলে আসে এবং বলে, ভাই রাগ না করলে আমাদেরও শপিং করতে নিয়েছে। তাদের দেখে সে ভয় পেয়ে যায় এবং বলে, কেননা ভাই চলো সবাই একসাথে যাব। এটা বলে তারা ছবিটাকে ঢেকে দিয়ে জমিওয়ালাকে পিটানো শুরু করে। এরপর